একটা ফ্যান নিলে 10 বছর 20 বছর আর চিন্তা করা লাগে না, এগুলো কি সেই ফোন? অনেকটা তাই। আমি তো অবাক হইছি, দেখেন প্রত্যেকটা ফ্যান কিন্তু এভাবে এই ফ্যানটা বের হয়ে গেল, বাতাসও কিন্তু আছে একদম সাউন্ডলেস। গুলা বর্তমানে যারা ইন্টেরিয়রে রুমের মধ্যে লাখ লাখ টাকা খরচ করে তারা কিন্তু এইসব ফ্যানে ম্যাচ করবে। আর সবচেয়ে বড় কথা এগুলো আরপিএম অনেক বেশি, 340 আরপিএম, বাতাস অনেক সাউন্ডলেস বাতাস হবে। ভাই এটা তো পুরো রাজকীয় লাগতেছে। হ্যাঁ, এটার নামই হচ্ছে জয়পুর মহল, জয়পুর মহল। এটা মনে করেন যদি আপনি ড্রয়িং রুম কা বেডরুম এরকম ইন্টেরিয়র থাকে মানে সেরকম লাগবে। ও জোস। এখানে দেখতে ভাই অ্যালেক্সা আছে, ওকে গুগল আছে, এগুলো কি মানে ফোনের মাধ্যমে কানেক্ট করা যাবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভয়েস কন্ট্রোল আছে, মোবাইল অ্যাপস এর মাধ্যমে চালাতে পারবেন। ভেরি গুড। বেসিক্যালি এটা এরকে বলা হয় স্মার্ট ফ্যান। এগুলো কিন্তু সাউন্ড প্রুফ, মানে আপনি ঘরে লাগাবেন, ফ্যান চলবে, বাতাস লাগবে, বাট কোনো সাউন্ড হবে না। ওকে ভিউয়ার্স, তো এশিয়া প্লাস থেকে আমাকে এশিয়া প্লাসের অনার মাসুম ভাই হেল্প করবে আজকের ভিডিওতে। তো মাসুম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমিও অনেক খুশি আজকে যে এত সুন্দর সুন্দর কিছু রাজকীয় ফ্যান আমার কাস্টমারদেরকে বা আমার ভিউয়ার্সদেরকে দেখাতে পারছি। তো আপনি তো বেশিরভাগ ইন্ডিয়ান ফ্যান সেল করেন। জি। তো ইন্ডিয়ান ফ্যান ডিস্ট্রিবিউটর আপনি, এবং হচ্ছে কিছু মালয়েশিয়ান ফ্যান রয়েছে। তো প্রথমে কোনটা থেকে শুরু করবেন আপনি বলেন? আচ্ছা, আমি আসলে শুরু করার আগে কিছু কথা বলে নেই। আসলে 2012 সাল থেকে ইন্ডিয়ান ফ্যানটা বাংলাদেশে আমরা এশিয়া প্লাজে আবার নতুন করে লঞ্চ করে, একসময় মানে ইন্ডিয়ান ফ্যানগুলো রকমারি ফ্যানগুলো হারিয়ে গিয়েছিল। আচ্ছা, তো 12 সাল থেকে আমরা ইন্ডিয়ান টপ ব্র্যান্ডের, ইন্ডিয়া তো শত শত কোম্পানি আছে, তো এখন হ্যাভেলস, উষা, ওরিয়েন্ট, লুমিনাস, ক্রম্পটন, আরো কয়েকটা কোম্পানির ফ্যান, লিডিং কোম্পানিতে যেগুলো আছে ইন্ডিয়াতে, তো ওগুলো আমরা মানে এখানে লঞ্চ করছি এবং মার্কেটিং করে আসছি। তো আমরা একটা রেপুটেড কোম্পানি, আমরা এশিয়া প্লাস, আমাদের এশিয়া প্লাস এর লোগোটা দেখেন। আচ্ছা, এশিয়া প্লাস তো হোলসেল করেন? আমরা হোলসেল করি, হ্যাঁ, হোলসেল করি। এবং আমরা আবার বিশেষ করে আমরা আমাদের এখানে আমাদের সব পর্যন্ত কেউ আসলে তাদেরকে আমরা রিটেল করলেও কিন্তু আমরা তাদেরকে হোলসেল, এক্স্যাক্টলি এই জন্যই কিন্তু আজকে আপনাদের কাছে আসা হয়, কষ্ট করে আসে। আর আরেকটা কথা বলি, সেটা হচ্ছে মানে আমরা ওরিয়েন্ট, হ্যাভেলস, উষা, লুমিনাস, এগুলো কিন্তু আপনারা যারা ইন্ডিয়াতে ফ্যান সম্পর্কে আইডিয়া আছে তারা সবাই জানে, এগুলো একদম লিড করতেছে ইন্ডিয়াতে। আচ্ছা, শুরু করে প্রথমে কোনটা থেকে শুরু করব আমরা? আচ্ছা, আমরা প্রথমে এখান থেকে শুরু করি, রেগুলার যেগুলো প্রিমিয়াম, এটা হ্যাভেলসের। হ্যাঁ, হ্যাভেলসের এখান থেকে শুরু করেন। হ্যাভেলসের এই সবগুলো একদম নতুন এসেছে। ও ওয়াও, অনেক সুন্দর, একদম গর্জিয়াস ভাই, রাজকীয় লাগতেছে। জি জি। তবে একটা কথা আছে মাসুম ভাই, অনেকেই বলে যে ভাই দেখতে যতটা স্বাচ্ছন্দ্য হয় টেকসই নাকি অতটা হয় না, সেক্ষেত্রে আপনি কি বলেন? এটা রং আইডিয়া আসলে, অনেকে যারা জানে না আমি বলি, এই ইন্ডিয়ান এই ফ্যানগুলা সবগুলো কিন্তু ডোকো পেইন্ট। এগুলা বর্তমানে যারা ইন্টেরিয়রে রুমের মধ্যে লাখ লাখ টাকা খরচ করে তারা কিন্তু এইসব ফ্যানে ম্যাচ করবে। আর সবচেয়ে বড় কথা, এগুলো আরপিএম অনেক বেশি, 340 আরপিএম, বাতাস অনেক সাউন্ডলেস বাতাস হবে। আর এই কালার গুলো হচ্ছে ডোকো পেইন্ট। প্রাইভেট কারে যে কালার করে, এই কালার যাবে না, কালার কখনো নষ্ট হবে না। সাবান পানি দিয়ে বা শুকনো কাপড় দিয়ে মুছবেন, আর কালার নষ্ট হবে না। এগুলো কিন্তু সবগুলো নতুন হ্যাভেলস এর এসছে। আচ্ছা, এগুলো প্রাইস রেঞ্জ হচ্ছে 7500 টাকা। 7500 এখান পর্যন্ত, এইখান পর্যন্ত 7500। এগুলো একটু রেগুলার, মানে একটু মোটামুটি স্টার্টিং প্রাইস। এটা ফ্যানের দাম কম আছে, 5500 টাকা, 5500 থেকে শুরু করে 7500 টাকা পর্যন্ত। জি জি জি। ওকে, সো এখানে যা আছে সবগুলো কিন্তু 7500 এবং 5500 টাকা। তবে যেটা বললাম আর কি, আপনারা অনেকে বলতে পারেন যে ভাই এত সুন্দর, এত দেখতে রাজকীয়, কিন্তু টেকসই কেমন হবে? টেকসই কিন্তু একদম মানে গ্যারান্টি ওয়ারেন্টি যদি আমি বলি ভাই, আমি বলি টেকসই কথাটা বলে দিই, সেটা হচ্ছে আমাদের ভোক্তা যারা আমাদের থেকে ফ্যান কিনবেন, ইন্ডিয়ান ফ্যান, ওদের জন্য টেকসইয়ের জন্য চিন্তা করতে হবে, তার কারণ 2 বছরের আমরা ওয়ারেন্টি দিয়ে আছি। আর এরপরে দেখেন আমরা হ্যাভেলসের আর উষার কিছু ফাইবারের ফ্যান দেখা, সাইলেন্ট, একদমই মানে সাউন্ড প্রুফ, একদম সাউন্ড প্রুফ। দেখেন এগুলো উডেন টেক্সচারের মধ্যে আছে, এগুলো বড়ের মধ্যে আগেও ছিল, এখন আবার নতুন করে এসেছে, রিমোট কন্ট্রোল আছে, এটা রিমোট কন্ট্রোল। জি জি। আর এগুলো হ্যাভেলসের, এটা উষা, এটা ভিএলডিসি, এটা বিদ্যুৎ সাশ্রয়ী ফ্যান, বিদ্যুৎ সাশ্রয়ী। আচ্ছা আচ্ছা, চমৎকার ফ্যান এটা। এক্স্যাক্টলি ভাই, আমার কাছে মাত্র 40 ওয়াটের ফ্যান, প্রত্যেকটা ফ্যান ভালো লাগছে। আচ্ছা, এগুলো দেখেন, এইটা ব্ল্যাক এর মধ্যে আছে, ব্লু আছে, হোয়াইট আছে, তারপরে স্টিল ক্রুজ আছে, এই যে ওরিয়েন্টেড, এটাও ফাইবার। মানে ফ্যান কিন্তু পুরো রুমের লুকটাই চেঞ্জ করে দেয়। আমি আর মাঝখানে কিছু কথা বলি, আপনি দেখবেন আমার এই মানে এই ছাদের নিচে আপনার ইন্ডিয়ান টপ ব্র্যান্ডের ফ্যানগুলো সব পেয়ে যাবেন, এবং অথেন্টিক প্লেস এটা, এবং প্রাইসটাও খুব রিজনেবল পাবেন। মানে আপনার কাছ থেকে হোলসেল নিয়ে যারা খুচরা সেল করে, জি জি, ওখান থেকে যদি আপনার কাছে সরাসরি আসে। আমাদের ভিডিও করার মানে আমাদের তো মাশাআল্লাহ আপনাদের দোয়ায় অনেক প্রচার আছে, কিন্তু আমরা ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আমাদের ভোক্তারা, এন্ড ইউজাররা যেন প্রতারিত না হয়।
কারণ বিভিন্ন জায়গায় অনেক সুন্দর সুন্দর ভিডিও করে কপি ফ্যান সেল করে ফেলে, অনেকে আবার মানে এখানে মানে অ্যাসেম্বল করে বলে ইন্ডিয়ান প্রোডাক্ট, আসলে শুধু মিথ্যা কথা। ওরা বাংলাদেশে ফ্যান তৈরি করে বলে ইন্ডিয়ান অ্যাসেম্বল, এটা জাস্ট ফর সেল করার জন্য। তো এগুলো থেকে একটু সাবধান থাকতে হবে। এগুলো কত করে রাখবেন ভাই বলেন? এগুলো হচ্ছে প্রাইস রেঞ্জ হচ্ছে 14,000 থেকে 15,000 টাকা পর্যন্ত। 14 থেকে 15,000 টাকা পর্যন্ত। আচ্ছা, এই দুইটা ফ্যান একটু এক্সক্লুসিভ লাগতেছে ভাই, এইগুলো কত করে? এই দুইটা হচ্ছে আপনার 13,500 টাকা। 13,500? জি জি, ঠিক আছে। এগুলো কিন্তু সাউন্ড প্রুফ, মানে আপনি ঘরে লাগাবেন, ফ্যান চলবে, বাতাস লাগবে, বাট কোনো সাউন্ড হবে না। এখন উষার ফ্যান দেখা, একটু উষার একটা প্রিমিয়াম সিরিজের ফ্যান, এগুলো খুব চমৎকার। মানে অনেকে আছে একটু সিম্পলের মধ্যে খুব স্টাইলিশ গর্জিয়াস পছন্দ করে, রাইট? অনেক সুন্দর এই ফ্যানটা। এক্স্যাক্টলি। এটা হচ্ছে তারপরে এইগুলো দেখেন নট অনলি বাসা বাড়ি, এখানে কিন্তু এগুলো কিন্তু এখন রেস্টুরেন্ট থেকে শুরু করে হোটেল থেকে শুরু করে সব জায়গাতে একদম 7,000 টাকা প্রাইস। হ্যাঁ, 7,000। ওকে, আমি একটু বলতে চাই যারা রেস্টুরেন্ট এবং যারা হোটেল মালিক রয়েছেন, তারা যদি চান যে একদম ইন্ডিয়ান অরিজিনাল ফ্যান কিনতে এবং হোলসেল প্রাইসে, তারা এশিয়া প্লাসে যোগাযোগ করতে পারেন, ভাইয়ের সাথে কথা বলতে পারেন। এরপর ভাই কি দেখবেন? ওরিয়েন্ট দেখেন, ওরিয়েন্ট আছে, এগুলো সবগুলো ওরিয়েন্ট ফ্যান। আচ্ছা, এগুলোর কালার যাবে না কখনো যাবে না, সবগুলো ডোকো পেইন্ট বড় বড়। ওকে ওকে ওকে, ব্লেড গুলো চমৎকার, অনেক সুন্দর লাগতেছে। এই ফ্যানটা একদম নতুন এসেছে। হ্যাঁ, একদম নতুন। মানে এটা আমরা কিন্তু এমন না যে 2022 সাল বা 20 সালের প্রাইস দেখাচ্ছি, সবগুলো কিন্তু 2023-24 এর। এগুলো সবগুলো 7,000 টাকা প্রাইস। দেখেন এখানে এটা এই 4টা ফ্যান, 4টা কালার, 4 পাখার, অনেকে 4 পাখার খুঁজে। হ্যাঁ, এটা ওরিয়েন্টেড বেস্ট ফ্যান। মানে অনেক কত করে? এগুলো হচ্ছে 7,500 টাকা। 7,500। হ্যাঁ, আর এটা হচ্ছে লুমিনাস ব্র্যান্ড, বললাম না ইন্ডিয়ান একটা ফ্যান লুমিনাস। ভাই এটা তো পুরো রাজকীয় লাগতেছে। হ্যাঁ, এটার নামই হচ্ছে জয়পুর মহল, লুমিনাস জয়পুর মহল। এটা মনে করেন যদি আপনি ড্রয়িং রুম কা বেডরুম এরকম ইন্টেরিয়র থাকে, মানে সেরকম লাগবে। জোস ভাই, এটা কালারও যাবে না? না না, এটা কালার যাবে না। আর এটা এগুলো হচ্ছে সবগুলো অ্যালুমিনিয়াম পাখার উপর ডোকো পেইন্ট করা। আর এই যে গোল্ড প্লেট যেটা, এটা ইলেকট্রোপ্লেট করা, এটাও কালার কখনো যাবে না। ওকে, সো এইগুলোর প্রাইস কত করে রাখবেন? এগুলোর প্রাইস হচ্ছে আপনার 13,500 টাকা। আপনারা কিন্তু ভাই হোলসেল করেন, সেক্ষেত্রে প্রাইস কিন্তু কম রাখতে হবে। আমি আপনাকে আবার একটা কথা বলি, আমরা যদিও হোলসেল করি, খুচরো বিক্রি করি, কিন্তু আমাদের এখান থেকে নিলে আমরা 5টার উপরে যদি নেয়, আমরা হোলসেল প্রাইস রাখবো এবং একটা ডিসকাউন্টও করে দেবো ইনশাল্লাহ। আর আমাদের বরাবরের মতো হোম ডেলিভারিটা ফ্রি। আর একটা কথা বলি, আমাদের যারা প্রবাসী ভাই আছেন আমাদের থেকে, যেমন সিঙ্গাপুর, মালয়েশিয়া, মিডল ইস্টের বা ইটালি, ইউরোপ থেকে অনেকে আমাদের যারা প্রবাসী ভাইরা, ওনাদের জন্য আমাদেরকে আমরা সম্মান করে বলি, ওনারা আমাদের প্রাণ, ওনাদের কারণে আমাদের দেশের অর্থনীতি সচল আছে, ওনাদের জন্য সুপার ডিসকাউন্ট আছে, সুপার ডিসকাউন্ট আছে। এবং সবচেয়ে বড় কথা, আমরা ওনাদের জন্য 24 আওয়ার্স আমাদের ফোন খোলা থাকবে। কারণ দেখা যায় 24 আওয়ার্স, জি জি, কারণ দেখা যায় ওনাদের যখন রাত, আমাদের ওখানে দিন বা কিন্তু আমরা আমাদের অ্যাক্টিভিস্ট আছে, আমরা ওনাদের ফোন রিসিভ করার জন্য আছে। ওকে, আরো কিছু কোশ্চেন আমি ছড়ে দেবো আপনাকে ভাই। এখানে কিছু ফ্যান দেখতে পাচ্ছি অনেক এক্সক্লুসিভ, এবং ওই পাশে একটা ডোকো কালার, মানে কাট কালারের ফ্যান দেখতে পাচ্ছি। এটা আমি আসতেছি, এটা হচ্ছে এটা মালয়েশিয়ান ফ্যান। এই পাশে এদিকে উষা ফ্যান দেখেন, এই উষার এগুলো একটু প্রিমিয়াম সিরিজের, ব্লুম সিরিজের উষা। হ্যাঁ, এগুলো হাই স্পিড ফ্যান আর কি। হ্যাঁ, অনেক বাতাস হবে ভাই। একটা ফ্যান নিলে 10 বছর 20 বছর আর চিন্তা করা লাগে না, এগুলো কি সেই ফোন? অনেকটা তাই। এগুলো উষা ফ্যান। তো উষা ফ্যান আপনি দেখবেন, আপনার মানে আমাদের পূর্বপুরুষরা বললো কি, বাবা দাদা, উষা ফ্যান একটা লাগলে 30 বছর চিন্তা করতে হয়। সেম কোম্পানি, নতুন সিস্টেমে আসছে, নতুন আদলে আসছে। এই যে এগুলো কিন্তু, এগুলো কত করে? এগুলো 7,500 টাকা। 7,500, হ্যাঁ, ঠিক আছে। আর এগুলো হচ্ছে 7,000 টাকা। এটা না, এটা হ্যাভেলসের, এটা 7,000 টাকা। এটা 7,000 টাকা। এটা কিন্তু একটু এক্সক্লুসিভ লাগতেছে। এই পাশে এগুলো কত করে? এটা ওরিয়েন্টেড, এটা হচ্ছে 6,500 টাকা। 6,500 টাকা। আমি জাস্ট ধারণা দিচ্ছি আপনাদেরকে, আপনারা এখানে কথা বলতে পারবেন। জি, এরপরে ভাই আপনি যেটা বললেন, আমি এখন একটু ডেকোরেটিভ ফ্যানে চলে যাই। ডেকোরেটিভ ফ্যান বলতে দেখেন, আগে এদিকে আসেন, এটা হ্যাভেলসের ফ্লোরেন্স আছে। হ্যাঁ, এই কালারটা হবে ফ্লোরেন্স আছে, হ্যাভেলসের ইয়র্কার আছে, তারপর উষার এটা এলডোর আছে। আচ্ছা, দেখেন এরপরে উষার কিছু ট্র্যাডিশনাল ফ্যান আছে, লাইটিং ফ্যান, ঝাড়বাতি টাইপের, আর এটা বিভিন্ন কালার আছে। হ্যাঁ, এগুলোর প্রাইস হচ্ছে 14,000 থেকে 16,000 টাকা। কিন্তু একটা মজার বিষয় কি ভাই, যদি কোনো কাস্টমার ভাই আপনার কাছ থেকে প্রোডাক্ট নেয়, সে বাইরের থেকে মোটামুটি 3 থেকে 4,000 টাকা ডিসকাউন্ট পাবে ডেফিনেটলি। কারণ এই ফ্যানগুলো বাইরে আমি দেখছি ভাই 17,000, 18,000, 20,000 টাকা সেল করে। এটা কারণ আছে, এটা কারণ আমি শর্টকাটে বলে দিই। কারণ আমাদের থেকে যারা অনলাইনে সেল করে, ওরা আমাদের থেকে নিয়ে, ওরা আবার একটা পেজ তৈরি করে, আমাদের থেকে নিয়ে ওরা প্রফিট মার্জিন ক্রিয়েট করে। তো আমরা দেখি যখন একটা বিশাল গ্যাপ আছে, কারণ ওরা অনেক প্রফিট করে। আমরা আসলে ভিডিও করার উদ্দেশ্য, প্রাইসটা বলে দেওয়ার উদ্দেশ্য, যেন আমাদের এন্ড ইউজাররা যেন মানে একদম সুলভ মূল্যে ফ্যানটা পাওয়া যায়। এক্স্যাক্টলি, মানে হচ্ছে
পাইকারি দামে খুচরা প্রোডাক্ট নিতে পারবেন এখান থেকে আপনারা। আচ্ছা ওই যে আমি মাঝখানে একটা কথা বলি, আমাদের এখানে আমরা তো এই শপটা হচ্ছে নবাবপুরে, আমাদের এখানে আসার সিস্টেমটা হচ্ছে আমি বলে দিই, গুলিস্তান থেকে এসে সোজা দক্ষিণে এসে তাজ ইলেকট্রিক মার্কেট, হাতের ডান দিকে ঢুকলেই উপর উত্তরা ব্যাংক, নিচে হচ্ছে তাজ ইলেকট্রিক মার্কেট 9 নম্বর দোকান, 1 2 3 9 নম্বর দোকান এশিয়া প্লাস। কারণ এশিয়া প্লাসে আমাদের কিছু পরিচিত কাস্টমার এশিয়া প্লাসে আসার নিয়ত করে আসে, কিন্তু দেখা যায় কি ওরা সামনে অন্য কোনো ইয়েতে চলে আসে। এরপর ভাই এরপর হচ্ছে দেখেন এটা ডেকোরেটিভ ফ্যান হ্যাভেলস স্টিল ইয়ার। তারপর হচ্ছে আপনার এটা একটা মালয়েশিয়ান ফ্যান, হ্যাঁ এটা মালয়েশিয়ান এল মার্কেট, এটা একেবারে মালয়েশিয়ার টপ ব্র্যান্ডের ফ্যান। আমরা মালয়েশিয়াতে অনেক কোম্পানি আছে, সবচেয়ে ভালো কোম্পানির ফ্যানটা আমরা এনেছি। এটা মালয়েশিয়ান এই এল মার্কেট, আমাদের সাথে যোগাযোগ আপনার মাধ্যমে বা ভিডিওর মাধ্যমে যোগাযোগ করতে পারেন। অনেক আচ্ছা ওটা ভাই যে মোটর 10 ইয়ার্স ওয়ারেন্টি দেখা যাচ্ছে না, এটা আসলে ফর মালয়েশিয়ান সিটিজেন আর কি, আমরা এখানে 2 বছর ওয়ারেন্টি। বুঝতে পারছি, মানে এটা হচ্ছে মালয়েশিয়ার জন্য। তবে যেহেতু মালয়েশিয়া দেন দরজ দিয়েছে, আপনার মনে হয় না এখানে কোনো চিন্তা করা লাগবে? আমাদের একটা ফেসবুক পেজ আছে, সেটা হচ্ছে এশিয়া প্লাস ডেকোরেটিভ ফ্যান শপ। আসলে আমাদের তো প্রায় মানে 100 আইটেম আছে, 100 আইটেম ফ্যান ছাড়াও। না ফ্যানের মধ্যে 100টা মডেল আছে। আর উপরে যে ছাড়াও দেখতে পাচ্ছি এশিয়া প্লাস ডেকোরেটিভ ফ্যান শপ আমাদের পেজ, হ্যাঁ। তো ওইটাতে আমাদেরকে নক করলে আমরা সব ছবি আপনাদের প্রোভাইড করতে পারবো ভোক্তাদের জন্য, আর সব প্রাইসও বলে দিতে পারবো। আচ্ছা উপরে কিছু আমাদের একদম লাক্সারি কিছু ফ্যান আছে, এগুলো কিন্তু মনে হচ্ছে লাইট, হ্যাঁ লাইট কাম, এগুলো ভিতরে কিন্তু ফ্যানও আছে। কি বলেন? হ্যাঁ ফ্যান, একটা ফ্যান আমি আপনাকে স্টার্ট করে দেখাবো। জি উপরে একটা ফ্যান, আমি তো অবাক হইছি। দেখেন প্রত্যেকটা ফ্যান কিন্তু এভাবে এই ফ্যানটা বের হয়ে গেল, বাতাসও কিন্তু আছে একদম সাউন্ডলেস। ও মাই গড, আমি ভাবছি কি আপনি ভাবি ঝাড়বাতি। না এটা সবাই এটা মনে করে আর কি, কিন্তু আপনি তাহলে এটা কিনলে আপনার ঝাড়বাতির কাজও হয়ে যাবে, ফ্যানের কাজও হয়ে যাবে। ও মাই গড সবচেয়ে বড় কথা একেবারে সাইলেন্ট আর কি, একদমই সাউন্ড নাই, সবগুলাই কিন্তু সেম। হ্যাঁ সবগুলো ফ্যান কাম লাইট আর কি, সবগুলোই ফ্যান। জি সবগুলোই ফ্যান। ও ওয়াও, এইগুলো কত করে ভাই? এগুলো হচ্ছে আপনার 21,000 টাকা থেকে শুরু করে 30-35,000 টাকা আছে। আমার নিজেরই ভালো লাগছে, দেখেন এগুলো লাইটও চেঞ্জ হবে কিন্তু। ওকে ভেরি গুড আমার তো নিজেরই ভালো লাগছে। জি এটা আসলে এক্সক্লুসিভ আসলে। জি আপনাকে আচ্ছা এটা হচ্ছে আপনি বলছেন 20 থেকে শুরু করে 30,000 টাকা পর্যন্ত আছে। জি ঠিক আছে ওকে। সো আবার লাস্ট এটা অ্যাড্রেসটা বলে দেন, কোথায় আসতে হবে? আচ্ছা আমাদের গুলিস্তান থেকে সোজা দক্ষিণ দিকে নবাবপুর কাপ্তান বাজার মোড়ে এসে নবাবপুরে একটু ঢুকে হাতের ডান দিকে উত্তরা ব্যাংক আছে, উত্তরা ব্যাংকের নিচে তাজ ইলেকট্রিক মার্কেট, তাজ ইলেকট্রিক মার্কেটের 9 নম্বর দোকান এশিয়া প্লাস। আমাদের এই লগোটা দিয়ে দেখে আপনার আমাদের এখানে 3টা শোরুম আছে, বেসিক্যালি এটা হচ্ছে 9 নম্বর দোকান আর কি, মেইন শোরুমটা 9 নম্বর দোকান। ওকে তো ভিউয়ার্স, আমি আপনাদের সুবিধার্থে এই শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, ওখানে চেক করে নেবেন। আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে 24 ঘন্টার মধ্যে আপনারা কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। তবে যারা হচ্ছে প্রবাসী ভাইরা রয়েছেন এবং বলতে পারেন যে ভাই আমাদের বাসায় ছেলে মানুষ নয়, কুরিয়ার থেকে নিতে পারবে না, তাদের জন্য কিন্তু একদম হোম ডেলিভারি দেওয়ার সুযোগ সুবিধা রয়েছে। এরপরে কোনো এক্সক্লুসিভ ফ্যান আছে ভাই? এক্সক্লুসিভ বলতে আসলে অনেকে কিচেন, ছোট করিডোর, বারিন্দা যেমন ফ্যান চাই, কারণ গরমের দিনে তো ফ্যান দরকার হয়। তো দেখেন আপনি হ্যাভেলস এর ফ্যান আছে 36, আচ্ছা এটা 36 ইঞ্চি, এটা হচ্ছে সাদা ব্রাউন কালার। এরপর আবার ওরিয়েন্টের 24 ইঞ্চি, এটা একেবারে ছোট, একদমই কিউট, একেবারে অনেক একদম ছোট করিডোরে বারিন্দা কিংবা কিচেনে লাগাতে। ফ্যানগুলো কেমন হবে এগুলো? সুপার, এটা হচ্ছে 850 আরপিএম, বাতাসে অনেক চমৎকার, এই পাখাটা অনেক ভালো লাগবে, আর এটা বাতাসও ছড়াবে। কত টাকা রাখবেন বলেন? এটা প্রাইস, এগুলো প্রাইস 6,000 টাকা, বেস্ট ডিল। আর এটা হচ্ছে 5,000 টাকা, 5,000। জি আর এটা ঠিক আছে ওকে। এছাড়া এরপরে আমি দেখাই আপনি কিছু প্রিমিয়াম ফ্যান কিছু আছে, পলিকেবের, এটা দেখেন, এটা অনেক, এটাও তো প্রিমিয়াম ডেকোরেটিভ ফ্যান, এটা পলিকেব আছে। তারপরে এটা হচ্ছে হ্যাভেলস এর উরবান আছে, এটা লাইট রিমোট আছে, এটা হ্যাভেলস এর অক্টেট 8 পাখা ভাই। ও ওয়াও, হ্যাঁ। আর এই ফ্যান দেখেন, এটাও ইনভার্টার ফ্যান, এটা এসকে ফ্যান। এটা আচ্ছা এটা কি 5 পাখা নাকি? এটা 5 পাখা, 3টা পাখা নাই আর কি এখানে লেখা হয় না। এটা 5 পাখা রিমোট কন্ট্রোল ইনভার্টার, অনলি 40 ওয়াট। জোস। এটা প্রাইস কত? এটার প্রাইস হচ্ছে 21,000 টাকা। 21,000 টাকা। ওকে ডান। আর এটা হচ্ছে অ্যাটম বার্কের, আমি একটা সবচেয়ে আমাদের আকর্ষণীয় ফ্যান হচ্ছে অ্যাটম বার্ক, যেটা হচ্ছে মাত্র 28 ওয়াট থেকে 35 ওয়াটের ফ্যান। এখন তো বিদ্যুৎ বিলটা বেশি আসে, যার ফলে অনেক কাস্টমাররা কিন্তু এখন ভাই ওয়াট তো কম, বাতাসটা কেমন লাগবে? আপনি বাতাস, আমাদের তো এটার কাস্টমার ফিডব্যাক চমৎকার, বাতাসের 360 আরপিএম, বাতাসের জন্য আমরা তো বাতাসের ওয়ারেন্টিও দিই। এখানে দেখতে ভাই অ্যালেক্সা আছে, ওকে গুগল আছে, এগুলো কি মানে ফোনের মাধ্যমে কানেক্ট করা যাবে? হ্যাঁ এটা ভয়েস কন্ট্রোল আছে, মোবাইল অ্যাপস এর মাধ্যমে চালাতে পারবেন। ভেরি গুড। বেসিক্যালি এটা এরকে বলা হয় স্মার্ট ফ্যান। অ্যাটম বার্গ ইন্ডিয়াতে প্রথম বিএলডিসি মানে বিদ্যুৎ সাশ্রয়ী ফ্যান তৈরি করছে। ঠিক আছে। অ্যাটম বার্গের আরো কিছু মডেল আছে, আপনারা দেখতে পারেন। এটাও কি আপনার শপ? জি এটা আমার শপ। আচ্ছা এগুলো প্রথমতে অ্যাটম বার্গ এডিস, এরপরটা এডিস, এটা স্টুডিও প্লাস, ইডিকা, রেনেসা, এগুলো সবগুলো ফ্যানের ভিতরে সার্কিট দেখতে পাচ্ছেন আপনারা, মানে হচ্ছে পুরো স্মার্ট। লাইটও আছে কিন্তু, হ্যাঁ
আর এগুলোতে সাউন্ড হবে না, সাউন্ড হবে না। 28 একটা লাইট এলইডি লাইটের যে বিদ্যুৎ খরচ হবে ঠিক ওটা ততটাই খরচ হবে। ফ্যানে সেই পরিমাণ বিদ্যুৎ খরচ হবে? জি জি জি, মানে হচ্ছে আপনারা ধরতে পারে আমার 20 টাকাতে সারা মাস। এক্স্যাক্টলি। ওয়াও, চমৎকার। তো অনেকগুলো ফ্যান আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখলেন। তো কার কোনটা ভালো লেগেছে কমেন্ট করে দিবেন, এবং ভাইয়ের কথা এবং কাজে মিল আছে কিনা যারা নিয়েছেন তারা তো জানেন অবশ্যই। আর এসে প্লাস যে ফেসবুক পেজটা রয়েছে আপনারা সেখানে ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, নিত্য নতুন পিকচার পাওয়ার জন্য। আর হোয়াটসঅ্যাপে নক দিলে যে কোনো ফ্যানের পিকচার প্রাইস আপনাদেরকে জানানো হবে। তবে আমার মনে হয় যে একটাবার যদি সব ভিজিট করেন তাহলে আপনাদের মন ভরে যাবে, কারণ এখানে এত ফ্যান আছে, আপনি একটা ফ্যান কিনতে এসে আমার মনে হয় যে 2-3টাও কিনে নিয়ে যেতে পারেন, কারণ এত সুন্দর সুন্দর ফ্যান এখানে রয়েছে। তবে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।